কেক, বিস্কিট, বার্গার, পুডিং, পিৎজা সে আপনি যা আছে আমরা বেকারি যে আইটেমগুলো কিনে খাই এটার মধ্যে সবকিছু করা যাবে। এই মাইক্রোওভেনে দিলে ডিফ্রোস্ট অপশনটা কিন্তু আছে, যেটা বরফ জমানো থাকবে একেবারে অটোমেটিক সে আপনি গলে যাবে। যে এইরকম একটা ওভেন যদি নিয়ে রাখেন বাসার জন্য আর 10-15 বছর একটা ওভেন কিনতে হবে না। এই যে দেখেন প্লেটটা কত বড়। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা মাল্টি ফাংশনাল ওভেনের কালেকশন দেখাবো। এখানে কিন্তু শার্প আছে, স্যামসাং আছে, প্রেস্টিজ আছে, ডিজনি আছে, মিয়াকো কিন্তু অ্যাভেলেবেল আছে। আর আমরা কিন্তু রয়েছে আজকে ক্রোকারিজ স্টোর, ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলায়, শপ নাম্বার 336 ব্লক জি। আর এই সম্পর্কে বিস্তারিত জানবো। আমার সাথে রয়েছে জনি ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। জি এখানে ভাই কিন্তু আমরা কিন্তু অনেক রকমের কিন্তু মাইক্রো ওভেন এবং ইলেকট্রিক ওভেন সব রকমের ওভেন কিন্তু রাখছি, সব ধরনের ওভেন। হ্যাঁ। আচ্ছা, দেখা গেছে কি অনেক আপুরা বা অনেক ভাইয়ারা কিন্তু যারা দেখা গেছে কিন্তু খুঁজে যে ব্র্যান্ডের ওভেনগুলো আমরা কোথায় পাবো, রাইট। তো সরাসরি আমাদের এই শোরুমে চলে আসবেন, সব রকমের কিন্তু ওভেন আছে। আচ্ছা, মাইক্রো ওভেন, ইলেকট্রিক ওভেন, অনেকে কিন্তু জানে না কোন ওভেনে কি কাজ হয়। এখন আমি এটা সব বলে দেবো। এই যে দেখেন, এটা হলো শার্পের। শার্প তো আপনি জানেন এটা খুব একটা সবচেয়ে ব্র্যান্ডেড একটা জিনিস, রাইট। হ্যাঁ। এরপর হলো স্যামসাং, হ্যাঁ, এটাও ব্র্যান্ড, এটাও ব্র্যান্ডেড, দুটোই অরিজিনাল প্রোডাক্ট, প্রেস্টিজ ব্র্যান্ডেড। তার পাশাপাশি কিন্তু আমরা রাখছি মিয়াকো। এটা হলো মিয়াকোটা, আচ্ছা, ঠিক আছে। মিয়াকোর কিন্তু দুইটা সাইজ, একটা হয় আপনার 23, একটা হলো 20। আচ্ছা, এটা কি ওভেন মিয়াকোর? এটা আপনি যাকে মাইক্রো ওভেন, হ্যাঁ। আচ্ছা, আর যেটা হলো আপনি যাকে ইলেকট্রিক মাল্টিফাংশন ওভেন হলো, এটা কনভেনশন ইলেকট্রিক মাল্টিফাংশন ওভেন হলো এগুলো, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখন যেটা আমি আপনাদের সব করা যাবে এটাতে আপনি যাকে বেকিং যত আইটেম আছে সব করতে পারবেন। কেক, বিস্কিট, বার্গার, পুডিং, পিৎজা সে আপনি যা আছে আমরা বেকারি যে আইটেমগুলো কিনে খাই এটার মধ্যে সবকিছু করা যাবে। আর মাইক্রোওভেনে আপনি দেখা গেছে কি আমরা রান্না করে ফ্রিজে রেখে দিই, তাই না? তো ফ্রিজে রেখে দিলে কি হয়, দেখা গেছে ওটা ঠান্ডা হয়ে গেছে, একেবারে বরফ জমে গেছে, দেখা গেছে আমরা পানিতে রাখতে গেলেও অনেক সময় লাগে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, এই মাইক্রোওভেনে দিলে এখানে কিন্তু দেখেন আপনার ডিফ্রোস্ট অপশনটা কিন্তু আছে, ডিফ্রোস্ট অপশনটা কিন্তু আছে। এই ডিফ্রোস্ট অপশনটার মধ্যে আপনি দিয়ে দিবেন, মাংসটা দেখবেন আর যেটা বরফ জমানো থাকবে একেবারে অটোমেটিক সে আপনি গলে যাবে 2 মিনিটের মধ্যে একটা গলে যাবে এটা, ঠিক আছে। এটা প্রত্যেকটা ফাংশন আপনার বড়টার মধ্যেও আছে, ছোটটার ভিতরে কিন্তু দেওয়া আছে, এবং এটা স্যামসাং শার্পের প্রত্যেকটা জিনিস সিস্টেম কিন্তু একই। স্যামসাং এটা কি ওভেন? স্যামসাং এর এটাও কিন্তু মাইক্রো ওভেন। জি, আমি একটু ভিতরটা খুলে দেখাই, একটু দেখেন কত সুন্দর একটা ওভেন। এটা তো কিন্তু সব ধরনের অপশন এখানে দেওয়া আছে। জি, আর রান্না বান্না করা যায় নাকি ভাই? এটার মধ্যে রান্না বান্না বলতে অ্যাকচুয়ালি আমি যেটা বলি ভাই, এটা বেকিং আইটেমটা বাদ দিয়ে, হ্যাঁ। কেন অনেকে কিন্তু ভাবে যেটার মধ্যে বেকিং, হ্যাঁ করতে পারবেন। বেকিং আইটেমে যে আমরা ন্যাচারাল যে এই ওভেনে যে কালারটা যে আসবে এটার মধ্যে কিন্তু ওই কালারটা আসবে না, ঠিক আছে। হ্যাঁ, আপনি বেকিং আইটেম চাইলে করতে পারবেন কিন্তু ন্যাচারাল কালারটা আসবে না। আদার্স আপনি রান্না বান্না যা আইটেম আছে বেকিং এর সব করতে পারবেন, সব করা যাবে। জি, এবং মিয়াকোর এটার মধ্যে করতে পারবেন, শার্পের মধ্যে করতে পারবেন, ঠিক আছে। এগুলোর মধ্যে সব করতে পারবেন। আর সবচেয়ে বড় হলো আমি একটু এই শার্পের একটু ভিতরে ক্যাপাসিটি দেখাই। এই যে দেখেন ভাই, এটা কত লিটার ক্যাপাসিটি? এটা ক্যাপাসিটি হলো 25 লিটার। 25 লিটার ক্যাপাসিটি, হ্যাঁ। এটা হলো 25 টা ক্যাপাসিটি, আর এটা হলো 20 লিটার। জি, স্যামসাং 20 লিটার। আর মিয়াকোর এগুলো? আর মিয়াকোর এটা হলো 23, এটা হচ্ছে 23 লিটার, এটা হলো 23 লিটার ক্যাপাসিটি, হ্যাঁ। আচ্ছা, আর এর পাশে হলো আমাদের কাছে এটা হলো আপনি যাকে 20 লিটার, হ্যাঁ। ইলেকট্রিক ওভেন, এটা হলো মাইক্রো ওভেন, হ্যাঁ। আর ইলেকট্রিক ওভেনের ভিতরে কিন্তু আমরা রাখছি এটা হলো 35 লিটার, এটা হলো 35 লিটার পেস্ট্রিজের। তারপর এটা হলো ডিজনি হলো 28 লিটার, এরপর হলো পেস্ট্রিজের এটা 25 লিটার। আর যারা একেবারে ছোট ভিতরে নিতে চায় এটা হলো 20 লিটার, প্রেস্টিজের 20 লিটার, হ্যাঁ। আচ্ছা, একটা জিনিস আমি বলবো ভাইয়া, যে আপনারা যদি ওভেন যদি নেন, যদি বাসার জন্য যদি নিতে চান, যেটা আমি মনে করি যে এইরকম একটা ওভেন যদি নিয়ে রাখেন বাসার জন্য আর 10-15 বছর একটা ওভেন কিনতে হবে না। এই স্যামসাং বলেন বা শার্পের বলেন, একেবারে অরিজিনাল প্রোডাক্ট, বা মিয়াকোর বলেন, সবচেয়ে অরিজিনাল প্রোডাক্ট এগুলো, ঠিক আছে। আপনি 30 সেকেন্ডে পানি গরম হয়ে যাবে, 30 সেকেন্ডে। দেখেন এখানে কিন্তু লেখা আছে আপনি যাকে মিনিট এবং সেকেন্ড, আপনি মিনিটে দিলে আপনি মিনিটে হবে, সেকেন্ডে দিলে সেকেন্ডে হয়ে যাবে, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। আর শার্পেরও সিস্টেম আমি বলি, এটা 25 লিটার, তো দেখেন এটা ভিতরে প্লেটটাও দেখে আপনাদেরকে। আরেকটা জিনিস বলে দে ভাই, এটা কিন্তু অফিশিয়াল তাদের ওয়ারেন্টি কার্ড, অফিশিয়াল গ্যারান্টি কার্ড একটা কোম্পানি থেকে, দেখছেন, হ্যাঁ, কোম্পানি থেকে একটা অফিশিয়াল একটা ওয়ারেন্টি কার্ডটা দেওয়া আছে। এই কার্ডটা আমরা আপনাদেরকে অবশ্যই আমাদের দিয়ে দিব আপনাদেরকে। আর এটা ভিতরে প্লেটটাও দেখাই, এই যে দেখেন প্লেটটা কত বড়, মানে 25 লিটার এটা সাইজ। তার মানে এটা 24-26 সেন্টিমিটার বা 28 সেন্টিমিটার পাত্র বসানো, হ্যাঁ। এটা যাবে আপনি 26 সেন্টিমিটারের মধ্যে আপনার জায়গায় একটা হাড়ি যে আছে না, ইজি ভাবে এটার মধ্যে আপনি যা ঢুকে যাবে, এটা ঠিক আছে। আর এটার মধ্যে আপনার জায়গায় যাবে আপনার যে 23 লিটার, এটার আবার একটা সিস্টেমটা হলো একটা গ্রিলের একটা জালি দেওয়া আছে, গ্রিল করার জন্য, হ্যাঁ। যদি গ্রিল করতে চান গ্রিল করা যাবে। আর প্লাস এটার সাথে আপনার যাকে ওয়ারেন্টি কার্ড এবং রিসিভ বই এবং কি কি রাখতে পারবেন এটার মধ্যে, এই সবকিছু ম্যানুয়াল বইগুলো দেওয়া আছে, হ্যাঁ। আরেকটা জিনিস আমি যেটা বলতে চাই ভাইয়া,
এই ওভেনগুলো অনেকে দেখা যাচ্ছে কি নেয়, হ্যাঁ নেওয়ার পর দেখা গেছে কি যে ওভেনটা যখন আমরা ঝোল জাতীয় জিনিসটা যখন করি দেখা যায় কি যখন এটা বয়েল হয় তখন কিন্তু চারপাশে কিন্তু ছিটা চলে আসে না। তো এই ওভেনের জন্য কিন্তু আমরা প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ঢাকনা দিয়ে দিব, প্রত্যেকটার জন্য একটা ঢাকনা থাকবে, এটা কিন্তু বাটির উপরে একটা ঢাকনা দেওয়ার জন্য। যে বাটিটা বসাবেন তরকারি ওই বাটির উপরে ঢাকনাটা জাস্ট বসিয়ে দিবেন, তাতে কি হবে ওভেনটা আপনার নষ্ট হবে না। খুব ইজি ভাবে যখন ঝোলটা যখন বলকাবে এই ঢাকনা ভিতরে যাবে, ঢাকনাটা খুব ভাবে ইজি ভাবে ক্লিন করতে পারবেন। অনেকে মনে মনে খুঁজতেছিল কিন্তু আজকে আর কিনতে হবে না, ওভেন কিনলে এটা পেয়ে যাবেন। এটা তো জানেনই ভাইয়া, এটা হলো গ্লাভস, হাতে গ্লাভস। কেন বেকিং আইটেম করতে গেলে তো তখন হাতে তাপ লাগবে, তাই না? আর মাইক্রোওভেনে তো এত তাপ লাগে না। কেন দেখা যাচ্ছে মাইক্রোওভেনের সিস্টেমটা একটা ভালো আছে যে আপনার ভিতরে খাবারটা গরম হবে, আদার্স যে আপনার বাটিটা কিন্তু গরম হয় না। হ্যাঁ, শুধু জাস্ট ওটা। খালি একটা জিনিস বলে দেই, মাইক্রোওভেনে কখনো আপনারা স্টিলের কোনো প্রোডাক্ট দিবেন না। স্টিলের কোনো প্রোডাক্ট দেওয়া যাবে না, এটার মধ্যে দেওয়া যাবে একমাত্র মেলামাইন, তারপরে সিরামিক, তারপর হলো কাচের, এরপর হলো আপনার যাকে যে ওভেন গ্রুপ যে প্লাস্টিকের বাটিগুলো পাওয়া যায় না সেগুলো দেওয়া যাবে। জি, এগুলোতে। ওকে, তাহলে এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন? হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি যেটা আমি আপনাদেরকে বলবো ভাইয়া, এই যে সার্পেরটা হলো আপনার যাকে এটা আপনার 5 বছর। হ্যাঁ, স্যামসাং এর এটাও 5 বছর, মিয়াকোর এটাও 5 বছর। তাহলে এই মাইক্রোওভেনগুলো যেগুলো দেখতেছেন এগুলো সব কিন্তু 5 বছর ওয়ারেন্টি পাবেন। 5 বছর হ্যাঁ, 5 বছর কিসে ওয়ারেন্টি বলে দেখা গেছে নিচে না পর আপনার যাকে এটা প্রোডাক্টের কোনো রকম আপনার গরম হচ্ছে না, হলে তো এই সমস্যাতেই হয় বেশি, তাই না? গরম হচ্ছে না, এরকম যদি কোনো প্রবলেম দেখা যায় সেক্ষেত্রে আমাদেরকে আগে ভিডিওগুলো ফোন দিবেন, আমরা যদি সমাধান না করে দিতে পারি আমার শোরুমে নিয়ে আসবেন, আমরা ঠিক করে দিব। এরপরে দেখা গেছে আমরা ঠিক করে না দিতে পারি সেটা কোম্পানি আপনাদেরকে রিপ্লেসমেন্ট করে দিবে 5 বছর। হ্যাঁ, আরেকটা জিনিস বলে দিব, এটার যে ভিতর প্লেটটা ভাইয়া, এই প্লেটটা আপনারা একটু সাবধানে ইউজ করবেন। কেন এই প্লেটটা কিন্তু এটা হলো মাইক্রোওভেনের প্লেট কিন্তু খুব কাছের। দেখা গেছে কি আপনারা এটাকে অনেক সময় বের করে কিন্তু অনেকে ওয়াশ করতে লাগে, তাই না? তো ভুলবশত একটা হাত থেকে এটা পড়ে গেল, পড়ে যেতে এটা যদি ভেঙে যায় এই ব্লেডটাকে কোনো টেনশন করবে, প্লেটটা কিন্তু আমাদের কাছে এসপিআর পাওয়া যায়, এক্সট্রা আমাদের কাছে পাওয়া যায় अवेलेबल। এই প্লেটটা যদি কেউ আলাদা কিনতে চায় আমাদের কাছে প্লেটটার দাম পড়বে আপনার এক একটা দাম হলো আপনার যাকে 1200 টাকা করে। হ্যাঁ, এই প্লেটগুলো তো আপনারা ওভেন যে নিবেন অনেক সময় ভাবে যে ওভেনের প্লেট যদি ভেঙে যায় তখন আমরা কি করব, এটা নিয়ে কোনো টেনশন নেই, যে কোনো পার্টস আমাদের কাছে এক্সট্রা পাওয়া যাবে। আচ্ছা, তো এইগুলো তো ওয়ারেন্টি বলেছেন, আর যে প্রেস্টিজ যে মাল্টিফাংশনাল ওভেনগুলো আছে এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন? এটার ওয়ারেন্টি সেম 5 বছর। কয়েলের ওয়ারেন্টি। দেখা গেছে আপনি নিছেন কোনো রকম কোনো সমস্যা দেখা গেছে আমাদের কাছে নিয়ে পাঠিয়ে দিবেন, আমরা ঠিক করে দিব। আর অ্যাকচুয়ালি ভাই আপনারা তো জানেন ইলেকট্রিক ওভেন বা মাইক্রোওভেন সহজে কিন্তু নষ্ট হয় না। তারপরও আল্লাহ না করুক ইলেকট্রনিক জিনিস সমস্যা হইতেই পারে, যদি কোনো রকম কোনো প্রবলেম হয় সেটা আমরা অবশ্যই সার্ভিসটা করে দিব। ঠিক আছে, তো এখন কোনটা প্রাইস কত দিচ্ছেন? জি, প্রাইজের আপনি যাকে জিনিসটা বলার আগে আমি আপনাদেরকে আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলবো, এই যে স্যামসাং এর যে ওভেনটার একটা ফ্যাসিলিটি আমি আপনাদেরকে বলি, এটার যে ভিতরের অংশটা এর মধ্যে কিন্তু প্রত্যেকটা মাইক্রোওভেনে কিন্তু লাইটিং দেওয়া থাকে, ঠিক আছে? আর এটারও কিন্তু ওয়ারেন্টি কার্ড আছে। আপনাদের একটা জিনিস বলি, স্যামসাং এর আর সার্পের একটা সিস্টেম ভালো, যে দেখা গেছে কি কোনো রকম কোনো সমস্যা হবে এদের অফিসিয়াল নাম্বারে ফোন দিবেন, আপনাদের বাসায় যে কোম্পানির লোক একের যা ঠিক করে দিয়ে আসবে, স্যামসাং এবং সার্পের কোম্পানি বাসায় যে ঠিক করে দিয়ে আসবে, ঠিক আছে? এরপরে যদি দেখতেছেন যে না ওরা ফোন যদি না ধরে বা আমাদেরকে মেসেজ করবেন, আমরা সেই ব্যবস্থা আপনাদেরকে করে দিব, ওরে নিয়ে কোনো টেনশন করতে হবে না আপনাদেরকে, ঠিক আছে? আর যেটা এখন বলছেন আপনাদেরকে ভাই প্রাইজের কথাটা, আমি আপনাদেরকে প্রাইজের কথা একটা আপনাদেরকে বলে দিব। এই যেটা আমাদের কাছে আপনি যাকে 23 লিটার দেখতেছেন মিয়াকোর 23 লিটারটা, এই এটা 23, এটা হলো 23 লিটারটা, এটা প্রাইসটা পড়ে আপনার 12,200 টাকা। 12,200 টাকা 23 লিটারটা। হ্যাঁ, এবং আরেকটা জিনিস বলি ভাই, এটার জন্য কিন্তু কোনো ডেলিভারি চার্জ কিন্তু আমরা লাগবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ঢাকার ভিতরে হলো ফ্রি এবং ঢাকার বাইরেও ফ্রি। শুধু একটা জিনিস করতে হবে কি, আমাদেরকে যদি ঢাকার বাইরে যদি হয় শুধু বুকিং মানিটা করতে হবে অনলি ফর 500 টাকা। 500 টাকা বুকিং মানি করে দিবেন, বাকি টাকাটা আপনি বাসে যেয়ে দিয়ে দিবেন ঢাকার ভিতরে। আর ঢাকার বাইরে হলে সেটা কন্ডিশনের মাধ্যমে। আর সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো এখন 20 লিটারটা 20 লিটার হলো 11,200 টাকা। 11,200 টাকা ডেলিভারি চার্জটা ফ্রি। হ্যাঁ, 1,000 টাকা ডিফারেন্স 23 আর আপনার 20 এর মধ্যে। হ্যাঁ, এটা। এরপরে যেটা আমি আপনাদেরকে বলবো, এই যে সার্পের হলো আপনার যাকে 25 লিটারটা, সার্পের 25 লিটার, এটা প্রাইসটা পড়বে আপনার যাকে 17,000 টাকা। 17,000 টাকা, এবং কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। এরপরে যেটা আমি আপনাদেরকে বলবো স্যামসাং এরটা, এই স্যামসাং এরটা হলো 13,500 টাকা। এটা হলো ভাই 20 লিটার। অ্যাকচুয়ালি একটা কথা বলি ভাই, আপাতত সাইজগুলো আমি যেটা ভিডিওতে দেখাইছি এই সাইজগুলো কিন্তু এখন বর্তমানে আমাদের কাছে अवेलेबल আছে। কেউ যদি বলে ভাই একটু বড় দেন, তা যদি আমাদের
আমাদের ফোন দিবেন, যদি থাকে তো আমরা দিতে পারবো। আচ্ছা, ঠিক আছে, এটা দামও বলে দিলে আপনার 13,500 টাকা। 13,500 জি। এরপরে যেটা আমি আপনাদেরকে বলবো ইলেকট্রিক ওভেনটা, যেটা হলো 35 লিটারটা। এই 35টা ইলেকট্রিক ওভেন, এটা আপনার জায়গায় প্রাইসটা পড়ে আপনার জায়গায় 7,100 টাকা। 7,100 টাকা। এরপরও ডিজনি 28 লিটারটা, 28 লিটার দাম পড়বে 6,500 টাকা। আর যেটা হলো আপনার 25 লিটারটা, ওটার দাম হলো পড়বে 6,000 টাকা। এই যে 25 লিটারটা, হ্যাঁ। আর এরপরে যেটা হলো আমাদের কাছে 20 লিটারটা, এটা হলো 5,500 টাকা। 5,500 টাকা। জি। আর একটা যে বলে দেই, মাইক্রো ওভেনের সাথে কিন্তু আমরা এই কভারগুলো দিচ্ছি। ঠিক আছে, এটা কিন্তু মাইক্রো ওভেনের জন্য, আবার আপনারা ভাবেন না ইলেকট্রিক ওভেনে কিন্তু এটা যাবে না। আর এই ওভেনের সাথে কিন্তু আমরা দিয়ে দিব গ্লাভসটা। ইলেকট্রিক ওভেনের সাথে গ্লাভসটা মাস্ট কিন্তু দরকার হয়, এটা তো আপনারা অবশ্যই জানেন, কারণ বেকিং আইটেম করতে গেলে এটা দরকার পড়ে। আর একটু কাইন্ডলি আমাদেরকে যদি মনে হয় একটু প্যাকেটটা একটু দেখাই দেই। এই যে দেখেন, এটা হলো 20 লিটারের প্যাকেটটা, এটা হলো 23 লিটারটা, এটা হলো স্যামসাং এর প্যাকেটটা। হ্যাঁ, এগুলো আমাদের কাছে একটা অরিজিনাল পুরো সিল প্যাক করা আছে। নেওয়ার সিস্টেম কি ভাই? নেওয়ার সিস্টেমটা হলো ভাইয়া, কেউ যদি আমাদেরকে বিকাশে যদি পেমেন্ট করতে চায়, এই নিচের নাম্বারে, এই নাম্বারগুলো আমাদের নগদ, হোয়াটসঅ্যাপ, ইমো, এই নাম্বারগুলোতে, হ্যাঁ। আর কেউ যদি সরাসরি আমাদের শোরুমে যদি আসতে চায়, তাহলে সরাসরি আমাদের বাংলালিংক নাম্বারে ফোন করবেন। ফোন করলে নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে আমাদের লোক রিসিভ করে আপনাকে নিয়ে আসবে। আর আমাদের শপটা হলো 334 নম্বর 14 নম্বর গলি। 14 নম্বর গলি। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।